ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ধামাকা অফার 15% ডিসকাউন্ট পাবেন। এই ম্যাজিক রুমের কাজটা হচ্ছে আপনার আজকে বাজার করছেন, কালকে খাবেন। সো এইটার মধ্যে রেখে আপনি কালকে খেতে পারেন, এটার মধ্যে রাখবেন এবং কালকে সকালে বের করে ফ্রেশ, মানে বীজাণু লাগবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এর ভিডিওতে আসা হচ্ছে, আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন, ভাইজান অনেকদিন ধরে আপনাদের হায়ারের কোনো ফ্রিজের রিভিউ দেখতেছি না। আজকে আমি হায়ারের ফ্রিজের রিভিউ দিব। এখানে দেখতেছেন আমাদের হায়ারের কিছু মডেল আছে, সব মডেলে আপাতত স্টকে নাই, অ্যাভেলেবেল যেগুলো আছে আমি সেগুলোই দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে HRF 270 লিটারের এবং হচ্ছে নেট লিটার হচ্ছে আপনার 249 লিটার। ঠিক আছে, এটা সম্পূর্ণ হচ্ছে নো ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, এখানে চিলার বক্স আছে। ঠিক আছে, সো এই একটা মডেল আছে, এটার প্রাইস হচ্ছে আপনার 54,900 টাকা। অনলি ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ধামাকা অফার 15% ডিসকাউন্ট পাবেন। অবশ্যই যেটা আমি বলছি, অনেকে বলতেছেন হ্যাঁ অবাক হয়ে গেছেন, এটা কি সত্যি কিনা? হ্যাঁ অবশ্যই সত্যি ভাই, 15% ডিসকাউন্ট পাবেন ডিসেম্বর এবং জানুয়ারি মাসের জন্য, আকর্ষণীয় অফার। আর এটা হচ্ছে আপনার 319 লিটারের HRF 330 লিটার, যেটা এটা দেখেন এখানে, এটা হচ্ছে আপনার ডিপের, এটা হচ্ছে ম্যাজিক রুম। অনেকে জিজ্ঞাসা করতেছেন ভাইজান ম্যাজিক রুমটা কি? হ্যাঁ, এই ম্যাজিক রুমের কাজটা হচ্ছে আপনার আজকে বাজার করছেন, কালকে খাবেন। সো এইটার মধ্যে রেখে আপনি কালকে খেতে পারেন, এটার মধ্যে রাখবেন এবং কালকে সকালে বের করে ফ্রেশ, মানে বীজাণু লাগবে না। পানিতে যেমন ডিপে রাখলে কিছু সময় বীজাণু লাগে, একটু সময় লাগে, এটাতে আপনি রাখবেন এবং বের করে সঙ্গে সঙ্গে খাবারটা খেতে পারেন, বা আপনি চাইলে এটা ডিপ হিসেবেও ব্যবহার করতে পারবেন। আর এখানে নর্মালটা আছে, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে, এখানে পুরো ফ্রিজের কন্ট্রোলিংটা এখানে আছে। ঠিক আছে, আর এটা হচ্ছে আপনার 69,900 টাকা এবং হচ্ছে 15% ডিসকাউন্ট তো অবশ্যই থাকছে, সেটা তো আমি আগেই বলে দিলাম। এবং হচ্ছে হায়ারের আরেকটা বিষয় হচ্ছে, এটা হায়ারের সকল প্রোডাক্টই কিন্তু আপনার টুইং ইনভার্টার টেকনোলজি করা, যার ফলে হচ্ছে এক্সট্রা স্টেবিলাইজার লাগবে না, এনার্জি সেভিং। হ্যাঁ, আর এটা হচ্ছে হায়ারের ডাবল ডোর, 4 ডোর, সরি এটা হচ্ছে 4 ডোর, এটা দেখতেছেন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে বর্তমানে হচ্ছে 1,28,900। অবশ্যই 15% ডিসকাউন্ট, যেটা বললাম এটা তো থাকছি। আমি একটু ভিতরটা দেখাচ্ছি, অবশ্যই দেখেন ভাই, দেখেন একটু। এটা হচ্ছে নর্মাল, হ্যাঁ এটা নর্মাল, এবং হচ্ছে এটা হচ্ছে ডিপ। আর এটা 4 ডোর করার একটা সুবিধাও আছে, যেমন হচ্ছে আপনার খাবারটা, একটা খাবার এই সাইডে রাখছেন, ওইটা না খুলে এই পাশটা খুলে বের করতে পারতেছেন। ঠিক আছে, সো এই সুবিধাটা হচ্ছে আপনার যদি আপনার এক সাইড খোলা থাকে, এক সাইড আটকানো থাকে। আর বাড়তি সুবিধা হচ্ছে যেমন এনার্জি সেভিং এর বিষয় থাকে, এটা খুললে ওইভাবে যদি দুটোটা ডোর খোলেন আপনার, অবশ্যই পুরো ফ্রিজের হাওয়াটা বের হয়ে যায়, তখন কিন্তু কম্প্রেসারটা রান হয়। সো এরকম থাকলে হচ্ছে কি কম্প্রেসার রানিং হবে না, সো আপনার বিদ্যুৎ বিলটা কমবে। আমি এটা নর্মালটা দেখাচ্ছি, এটা আলাদা। এখানে আমি ডিপটা দেখাই, আবার এখন ডিপটা একটু দেখেন। হ্যাঁ, অনেকেই মনে করতেছেন ভাইজান ডিপ নিচে ডিপ বক্স সিস্টেম। হ্যাঁ, এটা 4 ডোরের হচ্ছে হায়ারের নিচে ডিপ হবে বক্স সিস্টেম, কিন্তু হচ্ছে এটা ভয়ের তো কিছু নেই ভাইজান। এটা অবশ্যই নো ফ্রস্ট ফ্রিজ, টোটালি কোনো বরফ হবে না। ঠিক আছে, আপনি যেভাবে খাবার রাখবেন, জাস্ট একটা খাবার কিন্তু আরেকটার সাথে আটকাবে না, সেটা তো অবশ্যই আপনারা জানেন। আপনি সেফলি একটা খাবার, যেমন মাছ রাংসির মাংস আলাদা আলাদা সেপারেট করে রাখতে পারেন। সো তাতে আরও খাবারের গুণগত মানটা আরও ভালো থাকবে, একটা স্মাইল কিন্তু আটার সাথে মিশবে না। ঠিক আছে, সেই সুবিধাটা আপনি এটা পেয়ে থাকবেন। আর ওয়ারেন্টির বিষয় তো আগের ভিডিওগুলো জানেন, তারপর আমি নতুন করে বলে দিচ্ছি। 10 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, 2 ইয়ার্স পার্টসের পাবেন এবং লাইফ টাইম সার্ভিস ফ্রি। হায়ার এখন সকল প্রোডাক্টই লাইফ টাইম সার্ভিস ফ্রি পাবেন। সো যারা অবশ্যই ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্সে চলে আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন। হ্যাঁ, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করছি। আর আমাদের যোগাযোগের ঠিকানা বরাবরের মতো 2 মোতালের টাওয়ার, শনিরাখড়া, যাত্রাবাড়ি, ঢাকা। ফোন নাম্বার 01972721622। এটা নাম্বার সবসময় অবশ্যই আপনাদের সেবায় নিয়োজিত, এটা আমার কাছেই থাকবে, আমার সাথেই কন্ট্যাক্ট করতে পারবেন। এবং চাইলে এটার নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব কিছুই আছে। সো এটা দিয়ে আপনি চাইলে, আপনি কোনো ছবি পিক নিতে চাইলে সেটাও দেখতে পারবেন, সরাসরি দেখায় আপনার ফোন দিয়ে ভিডিও দেখতে চাইলে সেটাও দেখতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।